রাখার মানুষ রাখতে জানলে থাকার মানুষ থাকতে বাধ্য। কাউকে চেনার জন্য ছবি নয়, বিশ্বাসেরই প্রয়োজন হয়। কষ্ট পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পরে আকাশ অনেক সুন্দর হয়ে যায়। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু ঝড় আসে আপনার পথ পরিষ্কার করে দেওয়ার জন্য। সৎ হও, সুখী অবশ্যই হবে। ভুল বুঝে দূরে সরে যাওয়াটা অনেক সহজ, কিন্তু ভুল শুধরে কাছে আসাটা অনেক কঠিন। মানুষের জীবন ক্ষণস্থায়ী, কিছু সরির বিপরীতে ইটস ওকে বলাটা অনেক কষ্টকর। কিছু কথা গল্পে সুন্দর, বাস্তবটা অনেক কঠিন। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা দরিদ্রতা কাউকে বলে আসে না।